তাহলে কি এবার ভারতে শীঘ্রই হবে ভয়াবহ ভূমিকম্প? তুরস্ক এখন লাশের স্তূপ। ভূমিকম্পের 3 দিন আগে নেদারল্যান্ডের এক গবেষক এই অনুমান করেছিলেন যে এই এলাকায় ভূমিকম্প হবে এবং তিনি সেটি জানিয়েও ছিলেন। এই ডাচ রিসার্চার ফ্র্যাঙ্ক হুগার বিটস এখন ভারতের সঙ্গে আফগানিস্তান এবং পাকিস্তানের আশেপাশেও ভূমিকম্পের বড় ঝটকা দেওয়ার পূর্বাভাস করেছেন, যা প্রকাশ্যে আসার পর শুরু হয়ে গিয়েছে হৃদকম্প। 3রা ফেব্রুয়ারি 2023 অর্থাৎ তুরস্কের 6ই ফেব্রুয়ারি আসা ভূমিকম্পে ঠিক 3 দিন আগে ডাচ রিসার্চার ফ্র্যাঙ্ক হুগার বিটস ভবিষ্যৎবাণী করেছিলেন যে তুরস্ক এবং সিরিয়াতে 7.5 ম্যাগনিটিউডের ভূমিকম্প হতে পারে। এই সময় লোকেরা তার বক্তব্য তেমন গভীরভাবে গুরুত্ব দেয়নি, কিন্তু যখন 3 দিন পরে তুরস্ক এবং সিরিয়াতে ভয়ঙ্কর ভূমিকম্প আসে তখন লোকেরা তার ভবিষ্যৎবাণী স্মরণ করেন। ফ্র্যাঙ্ক হুগার বিটস জানিয়েছেন যে তিনি গ্রহের নড়াচড়া এবং গতিবিধির ভিত্তিতে ভূমিকম্পের ভবিষ্যৎবাণী করেন। তিনি সোলার সিস্টেম জিওমেট্রি সার্ভে অর্থাৎ SSGEOS এর জন্য কাজ করেন। SSGEOS একটি গবেষণাকারী সংস্থা যা ভূমিকম্পের গতিবিধির অনুমান করে এবং আকাশীয় গতিবিধির ওপরও নজর রাখে। ব্যাংকের দাবির ওপর বৈজ্ঞানিকরা প্রশ্ন তুলেছেন। তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হয় যে সোশ্যাল মিডিয়াতে তার ভবিষ্যৎবাণীর প্রশ্নচিহ্ন কেন তোলা হচ্ছে। এর জবাবে ফ্র্যাঙ্ক জানিয়েছেন যে ভূমিকম্পের 3 দিন আগে আমি পুরো অনুমান নিয়ে একটি টুইট করেছিলাম। আমি এটি এ কারণে করেছিলাম কারণ এক্ষেত্রে উপর আমি বিস্তারিত গবেষণা করেছিলাম। রিসার্চে আমি অনুমান করি যে সেখানে কিছু ভূমিকম্প সম্পর্কিত গতিবিধি হতে পারে। এ কারণে আমি মনে করি ঘটনা ঘটার আগে লোকদের সতর্ক করে দেওয়া উচিত, কিন্তু আমি জানতাম না যে 3 দিন পরে এত বড় ভূমিকম্প হয়ে যাবে। ফ্র্যাঙ্ক আরও জানিয়েছেন যে আমাদের এখানে ভূমিকম্প নিয়ে আসন্ন ভবিষ্যৎবাণী সঠিক বলে মনে করা হয় না। বৈজ্ঞানিক সর্বেক্ষণকারীরা বলেছেন যে কোনো বৈজ্ঞানিক কখনোই বড় ভূমিকম্পের ভবিষ্যৎবাণী করেনি। আসলে যে পদ্ধতিতে আমরা এর গবেষণা করি তা নিয়ে নানা প্রশ্ন ও বিতর্ক রয়েছে। ফ্র্যাঙ্ক এখন আফগানিস্তান, পাকিস্তান এবং ভারতের সঙ্গে ভারত মহাসাগরের ক্ষেত্র পর্যন্ত বড় ভূমিকম্পের ভবিষ্যৎবাণী করেছেন, যদিও তিনি স্পষ্ট করে দিয়েছেন যে ভবিষ্যৎবাণী নিয়ে এখনও একটু ভ্রম রয়েছে, কারণ এখনও এটি স্পষ্ট নয় যে আফগানিস্তান থেকে ভূমিকম্প শুরু হয়ে ভারত মহাসাগর পর্যন্ত যাবে। যদিও হতে পারে এই যে ভূমিকম্প 2001-এর মতো ভারতেও প্রভাব ফেলতে পারে, কিন্তু এখনও তার কোনো নিশ্চয়তা মেলেনি।